হ্যালো ফ্রেন্ডস, আরসিআই আইটি টেকনোলজিতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি দেখাবো মোবাইলের চার্জার কি করে ঠিক করা হয় সেটাই। ঠিক আছে, ছোট্ট একটা প্রবলেম, সেটা আমি ঠিক করব, সেটাই আপনাদের দেখাবো। এই চার্জারটার এই তারটা কেটে গেছে, ঠিক আছে। আর এই চার্জে ফেলানো ছিল ফোনটা, আমার ফোন চার্জে ফেলানো ছিল, এটা সরু পিনের চার্জার। তো নোকিয়ার একটা ফোন চার্জে ফেলানো ছিল, চার্জারের ক্যাপাসিটারটা বাস্ট করেছে। যে ক্যাপাসিটারটা এটা এটা বাস্ট করে এরকম হয়ে গেছে, ঠিক আছে। তারপর চার্জার নিচ্ছে না, তো আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখব যে ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিক আছে। তো এই ক্যাপাসিটারটা ছিল 400 ভোল্ট 2.2 এমইউ এর, ঠিক আছে। 400 ভোল্ট 2.2 এমইউ এর ক্যাপাসিটার ছিল। তো আমার কাছে সেম ক্যাপাসিটার একটা আছে। তো এই যে সেম ক্যাপাসিটার আমার কাছে একটা রয়েছে, 400 ভোল্ট আর 2.2 এমইউ। তো এই ক্যাপাসিটারটা আমি চেঞ্জ করে এর মধ্যে লাগাবো এই বোর্ডটাতে, দেখবো তারপরে ঠিক হয়েছে কিনা, ঠিক আছে। তো আর এই তারটা একটু প্রবলেম আছে, তারটাকে আমি কেটে একটা এখানে ডাইরেক্ট কানেক্ট করে দেবো, ঠিক আছে। তো আমি স্টার্ট করছি আমার কাজ। ক্যাপাসিটারের দুটো সাইড থাকে, ঠিক আছে, একটা প্লাস একটা মাইনাস সাইড, ঠিক আছে। তো এইটা হয় মাইনাস, যে সাইডটা হবে সেটাতে মাইনাস চিহ্ন দেওয়া থাকবে, এই যে দেখে নাও মাইনাস চিহ্ন দেওয়া আছে। আর উল্টো সাইডেরটা প্লাস থাকবে, ঠিক আছে। তো মাইনাস সাইডেরটা মাইনাসে আর প্লাসেরটা প্লাসের দিকে লাগানো হবে, ঠিক আছে। আর বোর্ডের মধ্যে একটা লাগানোর জন্য একটা অপশান থাকে, যেই সাইডটা বোর্ডের মধ্যে যেই সাইডটা মাইনাস থাকবে, যে দিকটা দাগ দাগ রয়েছে সেটা হলো মাইনাস, আর যে দিকটা ফ্রেশ আছে সেটা হলো প্লাস সাইড হবে। তো যে ক্যাপাসিটারের মাইনাসের দিকটা দাগ দাগের দিকেই বসানো হবে, আর প্লাসের দিকটা উল্টো সাইডে করে এরকমভাবে বসিয়ে দিতে হবে। তার আগে পেছন দিকটা একটু, পেছন সাইডটা একটু পরিষ্কার করে নিতে হবে। ঢুকে গেছে। তাড়াতাড়ি বসে আছে। এবং তারটা কেবলটা দেখতে হবে। চার্জারটা যখন বাস্ট করেছে তখন এই এটা আপনার কভারটা পুরো ফেটে বেরিয়ে গেছে, ক্যাপাসিটার যখন বাস্ট করেছে। ওই পিনটা লাগিয়ে দিয়েছি তারটা, আর এই সাইডের তারটা একটু প্রবলেম আছে, তো এইটাকে আমি ফ্রেশ করে লাগিয়ে দেবো একটু।
তো বসে গেছে। আটকে গেছে, জয়েন্ট হয়ে গেছে। তো এখন যেটা আছে কভারের মধ্যে লাগানো হবে, কিন্তু এটা যেহেতু ভেঙে গেছে এরকমভাবে কোনো রকমভাবে আটকানো হবে। এই দুটো পিন যে আছে এইটা এই কানেক্টারের সাথে লাগবে, ঠিক আছে, পিন দুটোর সাথে। তো এই দুটো একটু প্রেস চেপে দিতে হবে যাতে এটা টাইট হয়ে যায়। টুইজার বা প্লাস দিয়ে আপনাকে চেপে দিতে হবে। আচ্ছা, টুইজার আছে, টুইজার দিয়ে আমি দুটো একটু পিনটা দুটো একটু প্রেস করে দেবো যাতে টাইট হয়ে যায়। আটকে গেছে। একটু নিচের দিকে নামিয়ে দেবো। তো এবার আমি কি করব, আমার কাছে গ্লু গান আছে, গ্লু গানটা দিয়ে, আমার গ্লু গান, এই গ্লু গানটা দিয়ে আমি গরম হচ্ছে, গরমটা হলে তবে এটাকে এই দিয়ে গ্লু গান দিয়ে আটকে দেবো, টাইট করে দেবো যাতে আর না হয়। আর এই তারের জয়েন্টটা এই জায়গাটাও যাতে না ছেড়ে এই জায়গাটাও লাগিয়ে দেবো, একটু গরম হোক, ঠিক আছে। তো গ্লু গান গরম করছি, গরম হয়ে গেছে, মানে আমি এটাকে আটকাবো। আগে ভেতর দিকটা একটু আটকে নেবো। এবার এইটা খাবারটাকে আটকাতে হবে।
তাহলে একটা প্লাস্টিক টাইপের আঠা হয়ে যাচ্ছে, আর এটা জাম হয়ে যাচ্ছে, আর খুলবে না কোনোদিন। আবার খুলতে হলে আবার ভেঙে খুলতে হবে, বা এগুলোকে ওঠানো যাবে, উঠিয়ে তারপর খুলতে হবে। এমনি নর্মালি আর খুলবে না। এই মুখটাকে এই দিয়ে জমিয়ে দেবো, যাতে এই জায়গাটা না খুলে। হয়ে গেছে। তো ক্যাপাসিটারটা চেঞ্জ করা হয়ে গেছে, এই যে ক্যাপাসিটার এটা লাগিয়ে দিয়েছে, যে এই অবস্থা হয়েছে লাস্টে। এটা দেখতে একটু খারাপ হয়েছে, খারাপ লাগছে, কিন্তু চার্জার পুরো ঠিক আছে। এই জায়গাটা, এই যে তারটা, এই জায়গাটা করে দিলাম। তো এই অবস্থা, গ্লুগান হয়ে গেছে, গ্লুগানের কাজ। তো এখন আমি চেক করব যে এটা ঠিক আছে নাকি। তো এখন এটা চেক করব যে ঠিক আছে নাকি চার্জারটা। চার্জার লাগিয়ে দিচ্ছে, অন করবো। চার্জ হচ্ছে, তো ঠিক হয়ে গেছে এটা। হ্যাঁ, ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, যদি কারো দরকার হয় শেয়ার করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল বাটনটা আছে ওটা প্রেস করে দিও। ধন্যবাদ।